ভিউয়ার্স আসসালামু আলাইকুম ওয়ান্স अगेन আমি your boy কালাম আজাদ ডিয়ার ভিউয়ার্স আজকে আমরা যাইলাম শাহি ঈদগাহ হাজারিবাগ আর আপনারা জানেন শাহি ঈদগাহ মানে স্ট্রিট ফুড লাগি একটা জনপ্রিয় একটা এলাকা বা একটা সাইট আমরা সেখানে যাইলাম এবং বিভিন্ন জাতের স্ট্রিট ফুড আপনারা দেখাবার লাগি আমরা সর্বোচ্চ চেষ্টা করব লগে থাকুকা লেটস এনজয় দর্শক আমরা এই মুহূর্তে আছি শাহি ঈদগাহ হাজারিবাগ এলাকার যে ফুটপাতো যে তার স্ট্রিট ফুড লইয়া বইছেন আপনারা দেখেন স্ট্রিট ফুডর এটার নামও আছে কলকাতার গুলবাড়ি স্টাইল গরুর মাংসের কষা বোনা ও চালের রুটি দামটা 80 টাকা আমরা ট্রাই করবো এই ফুডটা এবং এই ফুডর এই ফুড স্টলের যে মালিক আছে তার লোক মাথার চেষ্টা করবো আমরা প্রথম অবস্থা আপনার জানাইমু আসলে ফুড তারা কিলা রেডি করার আপনার দেখলো ওইটা সচরাচর যে কিলা রেডি করাবার আসসালামু আলাইকুম ভালো আছেন আপনি জি আলহামদুলিল্লাহ ভালো আছি জি আমরা খুব ভালো আছি আলহামদুলিল্লাহ দেন এই যে চিকেন যেটা আমরা দেখলাম চিকেন এটা তো চিকেন ফ্রাইও করা বাট এগুলোর নামটা তো হয়েছে কি তাই কেন মাঝে না এটা হচ্ছে বারবিকিউ চিকেন আর আরেকটা আছে আমাদের গুলবাড়ি স্টাইল ওইটা হচ্ছে খসা মাংস ওইটা আমাদের পিছনে রান্না করা আছে না আমরা দেখবো আর এগুলো এটা পিসগুলো কত পিস না 80 টাকা পিস আমরা ট্রাই করতাম নিয়ে কত পিস ইনশাআল্লাহ ট্রাই করতে পারেন আচ্ছা টাকা দিওয়া লাগবে ট্রাই করার পরে না ঠিক আছে ফ্রি ট্রাই করতে পারেন হ্যাঁ ফ্রিতে ট্রাই আলহামদুলিল্লাহ ফ্রিতে পাইছি তবে আমরা ফ্রি খাইতাম না আমরা টাকা দিয়েও খাইমু আপনার আমরা যো কইবা ওবা সব লোক আসে বাউকা যদি ভালো হয় অবশ্যই জি ভিউয়ার্স আমরা ফুড লাভার যারা আমরা কই ফুড লাভার থাইন ট্রাই করবা আমি পারতাম না আমিও তো ফুড লাভার নাই জি আপনারা ট্রাই করুকা গরম গরম খাইতে থাকেন লোকা ভেরি হট একটু আসিনি ধরার মতো তো খুব ডেলিশিয়াস লাগবে আশা করলাম আমি হ্যাঁ আচ্ছা দর্শক স্ট্রিট ফুড খাইয়া টেস্ট করা হইল অবশ্যই আপনারা জানান হইব আপনি খাওয়া পরে কইবা কিলা লাগে আপনার কাছে কিলা গরম আছেন আপনি কিলা লাগে খোকা মজা লাগে কোন ধরনের মজা লাগে খোকা স্পাইসি লাগে আচ্ছা যাই হোক আপনার বানিয়ে আমরা আমি পারতাম না আমি গরম বেশি পারি না ট্রাই আচ্ছা আমি একটু হালকা ট্রাই করি আচ্ছা সারাদিন খানির উপরেও আছে দর্শক এটা কথা জানে কি আজকে ও লাগাই মনে ফার্স্টবার খানি চলে গ্রানটা কিন্তু খুব মারাত্মক খুব এটা নাইস একটা স্মেলার হোমমেড যেহেতু আমরা দেখলাম তো সরাসরি আপনারা রেডি করা আর বারবিকিউটা এগুলা মানে ম্যারিনেশন এগুলা বাসাতে করা হয় আচ্ছা বাসা থেকে আমাদের যারা মহিলা আছে তারা এগুলা প্রিপারেশন করে আমি একটু টিস্যু চাইলাম মহিলা হলে মারা দিন না স্যার আর পিস খাওয়া যাবে আচ্ছা আপনার ওটা শেষ করে লোকা করে খাইবা প্রায় শেষ হয়ে যাবে আচ্ছা আপনি অত আনি খাইন কিলা খাওয়ার রুচি আছে আপনি কিন্তু জো খাইছেন আপনি কড়াই খাইছেন দুইটা চিকেন কড়াই খাইছেন বিফ কড়াই খাইছেন দেন ড্রিঙ্ক খাইছেন এরপরে আপনি আবার কেক খাইছেন ওখানে আবার চিকেন খাইলা বারবিকিউ জায়গাটা শুনানো ফের দেখাইবা তো দেখি দর্শক আপনার দেখলা গুলবাড়ি খোসা বোনা যেটা কলকাতার একটা পপুলার একটা ফুড যেটা আমরা দেশও আছে এবং সিলেটও আছে এটা প্রথম একটা ফুড যেটা এর আগে এটা মনে হয় আমরা সিলেট আইসি না প্রথম হইল জি না এর আগে এটা কেউ করছে না আমরাই প্রথম আচ্ছা আর এটা হইলো কি আমরা এটা নিজস্ব একটা রেসিপি মুরগির মাংসর খোসা বোনা এটা মুরগির মাংস এটা আমরা মুরগির মাংসের প্রথমে ফ্রাই করিয়া তারপরে আলাদা কিছু মশলা দিয়ে আমরা দেখে তো আমার ইচ্ছে ওর আমি খাইতাম আর ফিল লাইক ঠিক না বা তখন খাইতে পারতাম না আমার পেট পুরা বড়া লোড করা সাইজগুলো দেই জি বড় সাইজ দেই আর কি যাতে একজন মানুষে মানে পেট ভরিয়া খাইতে পারে আচ্ছা ওকে ধন্যবাদ তো এটা বেচা কিনার নিয়ম কিলা এটা আমরা বেশি 2 পিস চাউলের রুটি 80 টাকা ওরা দুই পিস মাংস দিবা দেন আবার চাল রুটি একটা দিবা এটা থাকে 4 পিস জি আর 4 পিস আর রুটি কটা হোটেলের যে কোয়ার্টার আছে যে সাইজগুলো থাকে রেস্টুরেন্টের ওই সাইজও 4 পিস আর লগে বড় দুইটা চালের রুটি দুইটা 80 টাকা এটা তো আমরা বড় সাইজ 2 পিস ইয়া থাকে গরু মাংস লগে মুরগি মাংস লগে বড় দুই পিস রুটি দুইটা একটু সাইজের লুচি দাম কত 40 টাকা 80 টাকা 40 টাকা থ্যাংক ইউ শাহি ঈদগাহ স্ট্রিট ফুডর আমরা একজন কাস্টমার পাইছি কাস্টমারকে মাত্র আমরা এখন আসসালামু আলাইকুম জনাব ভালো আছেন জি ওয়ালাইকুম আসসালাম ভালো আছি আপনি তো চিপস খাইলেন নাকি জি কেমন স্বাদ লাগে খুব কাছেন অনেক ভালো এটা রেস্টুরেন্টের যে এই ফ্রেঞ্চ ফ্রাইটা এটা হচ্ছে অনেক ভালো এবং পরিমাণে তারা অনেক বেশি দেয় আচ্ছা এটা ফ্রেঞ্চ ফ্রাই হাফ কত বা এটা হাফ না ফুল হাফ না হাফ এক হাফ হচ্ছে 30 টাকা আপনার সম্ভবত জাস্ট খালি যদিও খাইরা আপনি কোনো চিকেন আনছেন না এমনিও খাইরা
গরুর মাংস এবং এই চালের রুটি এটা খেয়েছি আগে, খুব ভালো লাগছে। ধন্যবাদ আপনার। দর্শক আমরা আরও একটা ফুড স্টল আছে স্ট্রিট ফুডের, আপনার দেখা ছোটো ছোটো সিঙ্গারা এখানে মাঝে আছে। আমরা এই সিঙ্গারার বেচার নিয়মটা আমরা আগে জানবো, এরপরে আপনার টেস্ট সম্বন্ধে আপনার কইমু। জনাব আপনি ভালো আছেন তো? জি আলহামদুলিল্লাহ। যাই হোক আপনার এই ফুডের বেচা কিনার অবস্থা কেমন? আল্লাহ দিলে ভালো আছে। এটার বেচার নিয়মটা আমরা কইবা নি, ক টাকায় মিলে? একটা সমোসা 3 টাকা, একটা সিঙ্গারা 2 টাকা, একটা আলুর চপ 3 টাকা, একটা পেঁয়াজি 1 টাকা। আমাদের একটা প্লেটের মধ্যে ওকা 3টা লোক আমরা দেখি একটা সিঙ্গারা। ওকে আমরা দর্শক উদ্দেশ্যে দেখাই আমরা। কত টাকার সর্বমোট? দেখি দর্শক আপনার দেখো কা এখানের মাঝে সিঙ্গারা, সমোসা, দেন লগে আলুর ভর্তা যেটা এটা আরও নামও আছে তারা কইছেন, আর আলুর চপ দেন তার লগে লগে আবার ঠেঙ্গা আছে, সিরকা বা চাটনি বা ঠেঙ্গা যেটা না একটা আছে। তবে এটা খুব স্বাদ, আমরা একবার ট্রাই করছিলাম, আজকে আবার ট্রাই করবো। ধরো ভাই তুমি একটুটা, তুমি ধরো, আমি ট্রাই করি, তুমি ধরো, ওরা ট্রাই করি। একটা মিনিট দেবা, বিসমিল্লাহ। এটা খুব স্বাদ লাগে আসলে খাইতে, আপনি খাইবানি? খুব স্বাদ লাগে এটা খাইতে। আমরা আপনারা জানাইলাম কিন্তু দাম জানাইলাম, এটা লগে সমসা লেগে 3 টাকা, সিঙ্গারা 2 টাকা, এটাও লেগে আবার 3 টাকা। তো আমরা দাম জানাই। আপনারা যদি যখন সিলেটের লোকাল যারা আছেন, যদি আপনার সিলেট আইন অবশ্যই শাহি ঈদগাহ আইবা আর এই ফুডগুলো ট্রাই করবা, আশা করি আপনারা এনজয় করতে পারবা ফুডগুলো। ধন্যবাদ ভিউয়ার্স। ভিউয়ার্স আপনারা দেখলাম শাহি ঈদগাহ স্ট্রিট ফুডর আর একটা ফুড স্টল, যেটা লোকের খালা বোনা ও লুচি, চাউলের রুটি বা কষা মাংসের সাথে 2 পিস লুচি অথবা চাউলের রুটি, এগুলো তারা নির্ধারিত তারা দাম ফেলে থইছেন, যেগুলো আমরা একটু আগে আপনার দেখাইছি। আর লাগে আমরা মাত্র লোকে মাত্রাম না। তবে শাহি ঈদগাহ যদি আপনার আওয়া পরে অবশ্যই আপনার এখানে আইবা। স্ট্রিট ফুডগুলো খুব আসলে খুব যত্ন সহকারে তারা তৈরি করেন, তারা যেটা কইছেন, এবং তারা হোম মেডও কইরা। এখানে দেখলে আপনারা জুস আছে, আর জুস কর্নার, এটা রায়হান জুস অ্যান্ড কফি কর্নার, যেখানে বিভিন্ন জাতের জুস আপনারা বার্তায় দেখলে এখানে মাঝে অনেক জাতের ফ্রুটস সকল আছে, আপেল, বানানা, দেন ম্যাঙ্গোজ, দেন দুধও আছে, লিকুইড দুধ এটা করি আমরা, দেন লেবু আছে, ওয়াটারমেলন। আর ভিউয়ার্স আমরা একটা নতুন একটা বিষয় লেগে আপনার পরিচয় করাই দিই, স্ট্রিট বার্গার, যেটা স্ট্রিট বার্গারের বক্স এখানে মাঝে আছে। আমরা এই স্ট্রিট বার্গারটা আপনারা দেখাইমো, আমরা লগে থাকা আমরা দেখাইমো আপনারা, আমরা দেখি তারা এখানে স্ট্রিট বার্গারের মাদন সব এখানে আছেন জানি। স্ট্রিট বার্গার আপনার রেডি আছে নিবা মাদন সব? দর্শক আমি আপনার এটা লিস্ট দেখাই, এই স্ট্রিট বার্গারের যেটা শাহি ঈদগাহ স্ট্রিটও আছে, দেখো কেছেন। ওকে ফাইন। আচ্ছা আমরা একটু মাতমুয়ের পরেও এই মাঝে সব লগে জনাব আপনারা স্ট্রিট বার্গারটা রেডি করা থাকেনি না অর্ডার করে রেডি করেন? অর্ডার পরে রেডি করি। কত সময় যায় রেডি করতে? তো 5 মিনিট। 5 মিনিট যায়। জি। এটা তো এই যে দামটা দেওয়া আছে ও দামে বিক্রি করা না, বেশি না বলেন? না বেশি না, সেম দাম। সেম দাম। জি। চাহিদা কেমন এটার? আছে মোটামুটি ভালো। মোটামুটি ভালো আছে। জি। যেমন এই বক্সটা বা এই ধরনের খানিটা কিন্তু স্ট্রিট ফুড হিসাবে প্রথম আমরা দেখা সিলেটের মাঝে, না এই ধরনের আরও আছে? না এরকম ছিল না, আর আমরাই প্রথম ইয়ে করছি। আপনার প্রথম? আমি কইতাম ছিলাম যেহেতু সিলেটে আমরা অনেক খানাগুনা আছে, বাট এরকম বক্স আকারে দেখছি না, প্রথম দেখলাম। যে আমরাই প্রথম করছি এটা। আমরা প্রথম করছি। জি। যত চাহিদা আছে প্রচুর না? ধন্যবাদ। আপনার বেচাকিনি বালা হোক, আমরা চাইলাম। ওকে জি, থ্যাংক ইউ। দর্শক আমরা এই স্ট্রিট বার্গারের ফ্রন্ট সাইড আমরা পাইছি কাস্টমার যেন স্ট্রিট বার্গারটা খাইরা, আমরা তার কাছে একটু চাহিদা, তার কাছে কিছু জানি এই খানিটা কতটুকু স্বাদ আছে, তো আপনারা বুঝতে পারবা। যে ভাই বালানি আপনি? জি। আর আপনার যে স্ট্রিট বার্গারটা খাইরা যথারীতি এটা আমরা যে ফাস্ট ফুডও খাই বা এই যে বনফুল বা ফুলকপি খাই, ওলা স্বাদ লাগে না সমান না একটু ভিন্ন আছে? ডিফেন্স আছে। ডিফারেন্ট বলতে ওটা বালা না ওটা বালা? একটা বালা। ওটা বালা। জি। তো আপনার সামনে মালানি তো বড় লাগে না? জি। এটা দামটা কত? যাত্রা 50 টাকা। তো আমরা জানি যে ফুলকলি বা বনফুল বেচলে 55 টাকা 50 টাকা তারা রাখে, 60 টাকাও রাখে। জি। তো এইখানে ফাইডা আপনি 50 টাকা? জি। ওকে দর্শক এখানে 50 টাকা আপনার খাইতে ফাইডা বার্গারটা, আর বার্গারটা খুব স্বাদ হয়ে পাইয়ে। আমরা লগে থাকুক আমরা আরও কিছু স্ট্রিট ফুড দেখাইমো আপনারে। দর্শক আমরা ওখানে জুস কর্নারের সামনেও আছে, আর জুস কর্নারও আপনার দেখা এখানে জুস রেডি করা হইল, আপনার দেখুক।
যেটা অনেক ফলের সমন্বয়ে করা ওর জুসটা। আমরা এই জুস কর্নারের যে দায়িত্বে জেনে আসুন আপনার মাতি এবং জানি আপনার খেয়ে মাতবা, আপনার মাতবা জি। আচ্ছা, আপনার যে জুসটা এখন বর্তমানে রেডি করা, এটার কোনো নাম আছে? এটার নামটা কিটা? ফ্রেশ ম্যাঙ্গো জুস। ফ্রেশ ম্যাঙ্গো জুস, এটা খালি ম্যাঙ্গো দিয়ে তৈরি করা? হ্যাঁ জি জি। আচ্ছা, মিক্স কোনো জুস আসেনি? মিক্স কিতা কিতা দিয়ে করেন আপনারা? মিক্সে আপনার ম্যাঙ্গো থাকে, পাইনাপেল থাকে, এরপর ব্যানানা থাকবে, অরেঞ্জ থাকবে, এবং সব ফুড মিক্স করে। জুসের যে গ্লাসটা আপনি দিলা, প্রতিটা গ্লাসের দাম সমানই না বেশ কম আছে? বেশ কম আছে। ম্যাঙ্গোর এটা কত? ম্যাঙ্গো জুসটা 30 টাকা, আর ম্যাঙ্গো মিল্কশেকটা 35 টাকা, আর মিক্স জুসটা 25 টাকা আপনার প্রাইস। ওকে, থ্যাংক ইউ ভিউয়ার্স। আর ভিউয়ার্স, আপনারা দেখলে এখানে আমাদের প্রচুর কাস্টমার আছে, গ্যাদারিং আছে প্রচুর। তো অবশ্যই এই জুসটা এখানে পপুলার লাগে, এখানে দেখলাম আমরা বাই একজন দেখলাম, তাই জুস অলরেডি তাই ড্রিঙ্কও করা এখানে মাঝে মাতিয়ে। ভাই বালানি আপনি? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই বালানি আপনি? জি। আপনি কোন ধরনের জুস খাইরা? মিল্ক শেক। মিল্ক শেক, ফাইন। এটার দামটা কত? 35 টাকা। এটা স্বাদটা কেমন? খুব ভালো। খুব ভালো। আপনি যত মানে প্রায় সময় খাইনি না আছে প্রথম? জি না, আমি প্রতিদিন খাই 2 গ্লাস। 2 গ্লাস খাই? জি। ওকে, ধন্যবাদ ভাই। আসসালামু ওকে দর্শক, আমরা থাকুক, আমরা আর একটা কর্নার লয়ে যাই আপনারে। ধন্যবাদ ভাই। দর্শক, আমরা স্ট্রিট ফুডের মাঝে সবচেয়ে জনপ্রিয় যে ফুডটা আছে বর্তমানে, যেটা জনপ্রিয় এবং চলের বেশি, এই বুটটা থেকে কিলা হই রেডি করা হয়। আপনারা দেখবে আপলা এটা মেশিন দেখবে আপনার। এই মেশিনটা আসলে এটা গ্যাসের সাহায্যে চলে নাকি জানাব? আচ্ছা, ওকে ফাইন। যে ব্যাটারি আছে, আগুন সব তো আছে। ওকে, আপনার দেখবা ও রেডি করো। ওর আপনি একটু সাইডে মারো। জি, কত সময় যাইব রেডি হইতে? তো কত 2 মিনিট। 2 মিনিট। আচ্ছা, ওকে, 2 মিনিটের ভিতরে রেডি হইব নাকি? তা ওরা তো দেখাবা ফুটে কিলা। দর্শক, আমরা ওয়েট করলাম, এটা কিলা ফুটে ওরা দেখাইবা লাগে আপনারা। অলরেডি ফুটা শুরু হয়ে গেছে, যদিও এটা ডাকনা আছে। যে ডাকাটা আমরা তাই ওপেন করার না কারণে যে ফরি যাব ডাকনা ওপেন করলে এ লাগি। এরপরে দেখো কেটু তো আমরা এগুলা ফুটে কিন্তু হ্যাঁ ডাকের। দিস ইজ রিয়েলি ইমপ্রেসিভ, ইউনো, যে কত সুন্দর এটা শব্দ সাউন্ড করে। সাউন্ডটা আসলে খুব মধুর সাউন্ড করে। আপনারা শুনাইলাম দর্শক, আপনার দেখা এটা কিলা ফুটে তার ডাকনাটা অটোমেটিক তার ওপেন হয়ে যায়। Wow, it's really impressive. Nice to see. প্রস্তুত হয়ে গেছে? কত টাকার ফল আপনি রেডি করছেন? 30 টাকা। 30 টাকা। আপনি এটা বাটিটা দেখি, আপনার বাটিটা দেখি। এক বাটি দিন না আধা বাটি দিন? এক বাটি 100 গ্রাম। দর্শক, 100 গ্রাম বুটটা যখন হয়ে বাড়ইব, এটার দামটা পড়ব 30 টাকা। আপনারা সিলেট যদি আন শাহিদকে আইবা এবং আইলে আমার এই চার সব ট্রাই করবা এই ফুডটারে, আশা করি আপনারা এনজয় করতে পারবা খানির মাঝে। ধন্যবাদ চাচা, ভালো থাকুক আপনি। আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমি আপনার স্ট্রিট ফুডের অনেক খানি দেখাইবার চেষ্টা করছি এবং দেখাইছি। আমি এখন পারলাম না, আমি টায়ার্ড হয়ে গেছি। এখন আমি কলিগ এসে দেবো, আমার কলিগও এখন আপনারা দেখাইবা। জি জনাব, আপনি একটু আমার হেল্প করুক। ধন্যবাদ দর্শক। আমরা কালাম সাহেব আজকে বেশি টায়ার্ড, আজকের ওয়েদার ভেরি হট। আর বিকালের সময় শাহিদগার অনেক কর্মব্যস্ত মানুষ এখন আইসুন ফ্রিলি টাইম কাটালে, ফ্যামিলি লইয়া বাচ্চা লইয়া অনেকে টাইম ওয়েস্ট করে আর খাইরাও স্ট্রিট ফুড। এখানে আপনারা দেখলা যেখানেও আপনার আলু আছে, তারপর নুডলস আছে, তারপরে আপনার সানা আছে, বিভিন্ন অনেক রকমের স্ট্রিট ফুড আছে খাইরাও সবে। আমরা আপনারা অনেক কিছু দেখাইছি বা আরও দেখাইলাম ধীরে ধীরে। আমরা এখানেও যে ব্যবসায়ী ভাই আছেন, ব্যবসায়ী ভাইয়ের লগে মাতমু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই ভালো। ভাই আপনার যে এটা রেডি করা এটার নাম কি তা ভাই? এটার নাম হলো ফ্রেঞ্চ ফ্রাই যেগুলো রেডি করা আপনার কাস্টমার চাহিদা কীরকম বা এটার কিলা প্রাইসটা কিলা আপনারা কয় টাকা করে বিক্রি করেন? এগুলো 1 প্লেট 10 টাকা, 6 পিস থাকে। কাস্টমারের চাহিদা বেশি। এগুলো আপনারা বাসাত পার্সেলের লাগে রেডি করেন? বাসাত পার্সেলের লাগে রেডি করি। এখন আপনার তো আজকে শুক্রবার, অন্যান্য দিনের তুলনায় কিন্তু শুক্রবারে ব্যবসা ভালো হয়। ব্যবসা ভালো। অন্যান্য দিন যদি আপনি বেশি বিক্রি করেন তার থেকে আজকে একটু বেশি বিক্রি, তার থেকে আর একটু বেশি বেচা কিনে দেবো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনি ব্যবসা করুন। নামটা কি? ওকে, মিল্কশেক।
ম্যাঙ্গো ম্যাঙ্গো উইথ ম্যাঙ্গো ঠিক যেন ম্যাঙ্গো আছে মিল্ক আছে দেন আইসও আছে সবটা মিলে ম্যাঙ্গো আমরা করি এটা ঠান্ডা হয়ে যায় থ্যাংক ইউ ভিউয়ার্স ফর ওয়াচিং আওয়ার স্ট্রিট ফুড ভিডিওস আশা করি আপনারা ভিডিও খুব এনজয় করছেন আর এরকম ভিডিও পাইতে হলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না সব কথা হোক আসসালামু আলাইকুম